দক্ষিণ এশিয়ায় আঘাত হানা ভয়াবহ বন্যায় নজিরবিহীন ধ্বংসযজ্ঞের শিকার হয় সিলেট ও সুনামগঞ্জের জনজীবন, যা আমাদের সকলের কাছেই এক জীবন্ত বিভীষিকাময় স্মৃতি। আমাদের প্রিয় গ্রাম দাওরাইও এই প্রাকৃতিক দুর্যোগের ক্রোধ থেকে রেহাই পায়নি, আর এই ভয়াবহ বন্যা ধ্বংস করে নিয়ে গেছে তার পথে পড়া সবকিছু। পানির স্তর এত উঁচু ছিল যে ঘর বাড়ি তুমড়ে মুচড়ে ভাসিয়ে নিয়ে গেছে। সঞ্চিত ফসল নষ্ট হয়ে গেছে এবং গবাদি পশুপাখি মারা গেছে। বৃহত্তর দাওরাইয়ে আমাদের পরিবার এবং বন্ধু বান্ধবরা বন্যাজনিত রোগের বিরুদ্ধে লড়াই করার সাথে সাথে তাদের বাড়িঘর এবং তাদের জীবন জীবিকা পুনর্নির্মাণের বিশাল চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে পড়েছে। বৃহত্তর দাওরাই কমিউনিটি অ্যাসোসিয়েশন ইউকে অভাবীদের পাশে দাঁড়াতে বদ্ধপরিকর থাকবে, কিন্তু সদস্যদের উত্তরোত্তর সমর্থন এবং উদারতা না পেলে আমরা কিছুতেই এটি করতে পারব না। আমরা ইতিমধ্যেই দাওরাইয়ের অসহায় মানুষের কাছে সরাসরি ত্রাণ সাহায্য পাঠিয়েছি, তবে আরও সাহায্যের প্রয়োজন রয়েছে।